এই ফ্লাড বৃষ্টির মধ্যে যখন ডিউটিতে যাইতে হয় তখন মনটায় কী কয়, এই যে সব কিছুর উপেক্ষা কইরা আমি একদম শক্তিশালী হইয়া বাইরে পড়ছি। আরে বাইরে যাই হোক, সব কিছুর মোকাবেলা করার জন্য আমি একদম বাইরে পড়ছি। ডিউটিতে তো যাইতেই হইব, ডিউটিতে যাওয়ার জন্য আমি আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। তো নমস্কার বন্ধুগণ, বাবা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা রাখি সবাই ভালোই থাকবেন, আমিও ভালো আছি। বন্ধুগণ, জলে যে তাণ্ডব শুরু করছে জানি না বাবা গো, কী হবে কী হবে। আর চারিদিকে কীভাবে জল বাড়তেছে দেখেন। আমি ডিউটিতে যাওয়ার সময় দেখি রাস্তার মধ্যে এত এত জল। আরে বাবা, আমাকে তো অটোওয়ালা ভাই বারবার বলতেছিল, দিদি আপনি কোথায় যাইতেছেন, আপনি কি ঘুরে আসতে পারবেন? আমি তো এই ভয়ে আরও শেষ, আমি তো এখন যাইতেছি, আসবো কি কইরা? তো কী কর্ম, যাইতে তো হইব। এই যাওয়ার জন্য আমি একদম প্রস্তুতি, একদম মনকে শক্ত কইরা বাইরে গেছি, বলে যা হয় তা মোকাবিলা কইরাই আসবো। আর এই শক্তিটা আমার মধ্যে কিন্তু সবসময়ই আছে। জলকে ভালোবাসি, এই যে ছোটোবেলা থেকে জল দেখেই বড় হয়েছি। কিন্তু এইভাবে তাণ্ডব যদি শুরু হয় তখন কি করবো, এইটাই চিন্তা করতে করতে যাইতেছি আর ভাবতেছি কি হইব কি হইব। এই যে এইগুলো কইরাও তো ডিউটিতে যখন গেলাম, তারপরে স্যার বললো যে ম্যাডাম আইতে হইব না। আরে আইসা হারছি, তারপরে কইয়া কিলাম। তারপরে তো আইসা এখান থেকে একটু গিয়া তারপরে আইসা গেলাম। এখানে আইসা দেখি বাবা গল্লিতে তো পুরাই জল। যেখানে আমি শুকনা রেখা গেছিলাম গল্লিটা, এই গল্লিতে পুরাই জল হয়ে গেছে। জানি না আমার বাড়ির অবস্থা যে কী হয়েছে, কারণ এই বাড়িতে তো অল্প জল রেখা গেছিলাম, এখন যে কী হয়েছে ঠাকুরে জানে। তারপরে তো এখানে গিয়াতে দেখি একজন দাঁড়াই রয়েছে, বলে কী হইলো, বলে এখানে সাপ। ও বাবা, যেই যখন কইছে সাপ, আমি আর বাচ্চা চিনি, আমি তো দৌড়। তারপরে আমি কী করবো, এই সাপকে উপেক্ষা করে আমি আইসা গেছি। ঘরাইয়া দেখি তো চারিদিকে এইভাবে জল। আরে বাবা, কতটুকু রেখা গেছে আমার, কতটুকু হয়েছে। আরে বাবা, এত এত জল, ভয় পাইতাছি ঘরে কি জলটা ঢুকা যাইবো আমার। এই ভয়ে আতঙ্কে আমি আসি যে আমার ঘরে নিজের জলটা ঢুকা যায়, ঘরে জল ঢুকলে যে কী পরেশানি হইব তা তো একমাত্র আমি জানি। এই করতে করতে ঘরে তো আর জল ঢুক না। বিকালবেলা একটু ভালো ওয়েদার করছে, তো ওকে বললাম তো চলো আমরা বরাকটা দেখে যে বরাকের অবস্থা কী। ওকে আমরা দুজনকে যাইতে হইব একটু সোনাই রোড, একটু বিশেষ কাজে, তো ওই দেখাই। ওইখানে গিয়ে তো দেখি আরে বাবা, এই শিববাড়ি রোডের যা অবস্থা, একদম মাথা খারাপ অবস্থা। গাড়িগুলো যে কীভাবে যাইতেছে আইতেছে। আর এই যে বরাককে বারবার কইতেছে আমি আসতেছি, তোমরা রেডি থাকো, আমি আইতাছি। এইদিকে দেখেন অটোটা এই বোধহয় পড়বো। আমি দেখতে দেখতে তো ভয় পাইতাছি। এইভাবে কেমনে যে মানুষ চলাফেরা করতেছে একমাত্র ভগবানের উপর ভরসা কইরা যাইতেছে। কিন্তু ওইদিকে বরাকে থই করতেছে, বরাকে কইতেছে আমি আসতেছে, তোমরা চিন্তা কইরো না। এইভাবে বরাকের জল থই কইরা বাড়তেছে। আর এই রাস্তাঘাটের যা অবস্থা, প্রত্যেক দিন একটা গাড়ি পড়তেছে। সোনাই রোড আইয়া তো দেখি আরে এখানে তো সমুদ্রের দিকে এখন কেমনে পার হই। এইদিকে প্রচুর জল হয়েছে। আরে এত বেশি জল কি কমু বন্ধুগণ। আর প্রত্যেকটা দোকানে দোকানে জল, এখানে হাঁটুর উপরে জল আছে। এত বেশি জল হয়েছে, গাড়িগুলা কিভাবে পাইর হয়েছে, ছোটো গাড়িগুলা তো যাইতেই পারছে না। এইখানে জল থই করতেছে জলের রাস্তার মধ্যে। এই যে জলগুলোর জন্য দায়ী কে জানোই না, আমরাই দায়ী। এই যে আমি মুখটা দেখাইতেছি, আমি নিজেও দায়ী আর প্রত্যেকটা মানুষই দায়ী। কারণ এই যে নালার মুখগুলো বন্ধ করার পিছনে কিন্তু আমরাই দায়ী। নালাতে যা তা ফালাইয়া আমরা নালার মুখ বন্ধ করে দিই। এই মহিলা ওইদিকে যাইতেছিলেন, কিন্তু জলের থইতে কেউ উনি গুইরা যাইতেছেন, কিন্তু আমাদেরকে তো যাইতেই হইব। এই আমি উঠা গেলাম, উঠে একদম ভগবানের নাম নিয়েই শুরু করে দিলাম, জয় মা গঙ্গে কইয়েই আমরা রেডি চইলা গেলাম। এত বেশি জল, আমি স্বামীকে কইতেছি কি গো পইরা যাবনি। স্বামী কইতেছে আমাকে টাইট করে ধইরা বসো, কিচ্ছু হইব না, আমরা যাইমো, আমাদের লক্ষ্যে পৌঁছতেই হইব, লক্ষ্যে পৌঁছতে আমার কাজটা শেষ কইরেই আসবো। এইদিকে আমরা কিন্তু আজকে থেকে প্রতিজ্ঞা করতে হইব যে নালাতে যা তা ফালাই আমরা নালার মুখটা বন্ধ যাতে না করি। এতে আমাদেরও পরেশানি হইব, প্রত্যেকটা মানুষেরও পরেশানি হইব। এই যে ঘরে প্রত্যেকের মানুষের দোকানে দোকানে জল ঢুকতেছে, এটা যে কত ক্ষতি হইতেছে এটা তো এই মানুষগুলাই জানে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অল্প শেয়ার করে দিবেন আর প্রত্যেককে দেখাইয়া দিবেন কী অবস্থা হইতেছে। আমি আগামীর আপডেটও আপনাদেরকে দিতে থাকবো। আর দেখতে থাকেন আমার বাবাইর মার চ্যানেল। আজকে এখানেই রাখতেছি, টাটা, বাই বাই।